আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম দেশি মুরগির রেসিপি নিয়ে। আজ আমরা দেশি মুরগি রান্না করব। দেখতে থাকুন পুরো ভিডিওটা। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা করে ফেলেন, যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চলে যায় মূল রেসিপিতে। যে আমার দেশি মুরগি, এটাকে আজকে জবাই করব। যে আমি জবাই করে ভালো করে কুটে ধুয়ে নিয়েছি। এখন আমরা মশলা অ্যাড করব। দেশি মুরগি সব কিছু ভালো লাগে, তাই আমি সব কিছু নিয়েছি। এখন আমরা লবণ দিলাম স্বাদ মতো, হলুদ দিলাম 1/2 টেবিল চামচ, মরিচ 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1.5 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ, রসুন বাটা 1.5 টেবিল চামচ, আদা বাটা দিব 1 টেবিল চামচ, পেঁয়াজ দিব পরিমাণ মতো, তেল দিব 2 টেবিল চামচ পরিমাণ। এখন ভালো করে মেখে আমরা ম্যারিনেট করব। 30 মিনিটের মতো রেস্টে রাখবো, তারপর রান্না করব। ফিরে আসলাম 30 মিনিট পর। চুলাতে একটা কড়াই বসিয়েছি। এখন তেল দিব পরিমাণ মতো। তেলটুকু যে যতটুকু খান ততটুকু দিবেন। পেঁয়াজ কুচি দিব, যেহেতু ভুনা করব একটু বেশি দিতে হবে। ভালো করে নেড়ে লাল করে নিব। তেজপাতা দিব 3 পিস, দারচিনি দিব, এলাচ দিব 2 পিস 3 পিস করে, মেথি দিব ফ্লেভারের জন্য। যারা না খান তারা স্কিপ করবেন। মাংসগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে আস্তে আস্তে কষিয়ে সুন্দর করে নিতে হবে, যেহেতু দেশি মুরগি একটু সময় লাগবে। কিছুক্ষণ পর পর নেড়ে দিব, নেড়ে নেড়ে কষিয়ে নেব মাংসটুকু। ভালো করে কষিয়ে নিতে হবে। কাঁচামরিচ দিলাম কয়েক পিস।
আমরা ঝুল অ্যাড করবো। আমার কষানো শেষ, বেশি ঝুল দিব না। আমার মুরগি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু করে নিব, রান্না করে নিব কিছুক্ষণ। গরম মশলার গুঁড়ো দিব 1 চামচ। এবার ভালো করে নেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আমার রান্না প্রায় শেষ হয়ে আসছে। দেশি মুরগির স্বাদে আলাদা। এখন আমি চুলাটা অফ করে দিব। আমার রান্না শেষ। পরিবেশন করব একটা বাটিতে ঠান্ডা করে। যে আমি বাটিতে নিয়েছি, কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে। সবাই এভাবে রান্না করবেন আমার রেসিপি ফলো করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার চলে আসবো।